এটা টাইম হচ্ছে 12:38 আর পৌঁছে গেছি গড়িয়া আমাদের সুমন ভাইয়ের কাছে। তোমাদের মনে হয় কখনো ব্লগে সুমনের কথা বা সুমনের গ্যারেজ কখনোই আমি মনে হয় দেখাইনি এর আগে। চলো আজকে ভালো সুযোগ, ভেরি ভেরি এক্সপিরিয়েন্সড, দিল্লি থেকে কোর্স করে এসছে। এই জায়গাটা ও মাইরি রে, এই জায়গাটা আর আলাদা করে সিকিম আর লাদাখ যাওয়ার দরকার নেই। তো তোমাদের লোকেশনটা দেখিয়ে দিই সুমনের কাছে আসার জন্য। সেটা হচ্ছে এই যে গড়িয়া শ্মশান, আর গড়িয়া শ্মশান থেকে একদম স্ট্রেট চলে যাবে, গেলেই একদম রাস্তার ওপরেই ওর মৈত্রী সংঘ ক্লাব। মৈত্রী সংঘ ক্লাব বললেই তোমাদের যে কোনো কেউ দেখিয়ে দেবে। এই আমার বাঁ হাতে হচ্ছে মৈত্রী সংঘ ক্লাব, আর যেই রাস্তাটা এই যে মৈত্রী সংঘ ক্লাব, আর যেই রাস্তাটা এইদিকে সেই রাস্তায় ঢুকে গেলেই আমাদের সুমনের গ্যারেজ। একবার এখানে একবার ওখানে। নতুন গাড়ি নাকি, নাম্বার প্লেটও পাইনি, সার্ভিসও হয়নি, ইঞ্জিন অয়েলও চেঞ্জ হয়নি। নতুন গাড়ি নাম্বারও নেই। ওই যে মালটা ও আয়নায় দেখছে আর ভাগাচ্ছে। ও শোরুমের গাড়ি, পাক্কা শোরুমের গাড়ি। এইভাবেই গাড়িগুলো যায় 12টা বেজে, তুই বুঝতে পারবি না। নতুন গাড়ি নিবি তার আগে কেউ এরকম করেছে গাড়িটাকে নিয়ে। তারা ধরো গোডাউন থেকে শোরুমে গাড়ি নিয়ে যায়, তারা যা রাফভাবে গাড়ি চালায় তাদের তো না কিছু যায় আসে না। কিন্তু এতে কি হয়, ইঞ্জিনের ওপর খুব বাজেভাবে এফেক্ট করে এটা। কারণ গাড়িটাও একটু ইউজ টু ইট হয় যে হ্যাঁ ইঞ্জিনটা এরকমভাবে ম্যানুফ্যাকচার হয়েছে, জিনিসটা এরকমভাবে চলে। সেইটাকে যদি প্রথম এই ইনিশিয়াল এই স্টেজে যদি এরকমভাবে চালানো হয় গাড়িটা, ওটা থাকে না, ইঞ্জিনের ওপর খুব বাজেভাবে এফেক্ট করে। এই জন্য বলে যে অলওয়েজ অ্যাটলিস্ট সার্ভিস অবধি, অয়েল চেঞ্জ অবধি গাড়ি মোটামুটি 4-5 হাজার RPM-এর নিচে রাখা উচিত। ইঞ্জিনের লাইফ ভালো থাকে, এটা নর্মাল, এটা সবাই জানে। দেখো পেছনটা কি সুন্দর লাগবে জায়গাটা। সানসেট হয়ে গেছে যদিও, ঘড়িঘাটা 5টা 16, আর গাড়ি ছিলাম 2-3টে ফটো তুলতে। এবার বাড়ির দিকে দৌড়াবো। কি যেখানে সেখানে ডান দিক বাদিক, দেখ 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 দেখ
কিরকম কি মানে সিগন্যাল খোলা বললাম না এখানে এরকমই এটা বিটি রোড এটা কি টাইমিং কাকা